আসসালামু আলাইকুম। স্পেশাল কিছু রান্না করলাম, যেমন ঝরঝরে পোলাও, মুরগির মাংসের ভুনা, সালাদ আর কোপ্তা। কোপ্তার ভিডিওটা আপনাদের আমি আরেকদিন দেখিয়ে দেব। আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তবে দেরি না করে চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই যে পেঁয়াজি বাদামি কালারের হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো একটা তেজপাতা, কয়েকটা কাঠ মশলা, 2-3টা এলাচ, ছোট এলাচ দিয়ে বড় এলাচ দিয়ে দিলাম, ছোট এলাচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচটা একটু ঝাল করবো, ঝাল একটু ঝাল, খুব বেশি ঝাল হবে না। একটু 1 চামচ দিয়ে দিলাম ধনা গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া 1/2 চামচ দিয়ে দিই এখন, পরে রান্নার শেষে আর 1 চামচ দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি 10 মিনিট মতন ঢেকে রেখে দেব। এই যে পানি বের হয়ে এসছে মাংস দিয়ে। মাংসটা আরো কিছুক্ষণ কষানো লাগবে, আবার 5 মিনিট আমি ঢেকে দেবো। দিয়ে এই যে আর একবার নেড়ে দিচ্ছি। মাংসটা কষানো প্রায় হয়ে এসছে আমার মাংস। এখন আমি টক দই একটু সামান্য বের করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দিব 4-5টা মতন কাঁচামরিচ। বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তা আমি এখন একটু ছিটিয়ে দেবো ওর উপরে। লেবু আর টক দই দেওয়ার কারণে একটু ফ্লেভারটা ভালো আসবে। এখন দিব বেরেস্তা। বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু পরে নামিয়ে নেব। 10 মিনিট মতন রান্না করে নিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন
হয়ে গেছে আমার মাংসটা। এখন আমি একটু গরম মশলার গুঁড়া, একটু জিরার গুঁড়া ছিটিয়ে নামিয়ে দিব। পোলাওয়ের জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি। একটু নেড়ে চেড়ে নিয়ে তেল দিয়ে দেব। ঘিটা একটু গলে গেলেই আমি দিয়ে দেব একটু তেল, পরিমাণ মতন একটু তেল দিয়ে দেবো পোলাওয়ের জন্যে। সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা তেজপাতা, দুইটা এলাচ, কাঠ মশলা আর জয়ত্রী কয়েকটা, বড় এলাচ একটা পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়ে একটু বাদামি কালার হয়ে গেলে তারপরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো আমি। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা আমি ঢেলে দেব। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম। আমি চাল দিয়েছিলাম 3 পট মতন, আমি এখন পানি দিয়ে দেব। এই যে আমি এখন 10 মিনিট থেকে 15 মিনিট মতন ঢেকে রেখে রান্না করব। পোলাও প্রায় হয়ে এসছে। এই যে কি সুন্দর ঘ্রাণ বাড়াচ্ছে পোলাওয়ের। এখন আমি শুকনা বাদাম পিষে রেখেছিলাম, এই শুকনা বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন এই 1 থেকে 1.5 চামচ মতন গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে নিব। পাঁচ মিনিট মতন আমি ঢেকে থুয়ে দেবো, দমে থুয়ে দেবো এখন ঢেকে। এই যে দেখুন আমার পোলাও হয়ে গেছে। কি সুন্দর পোলাও, ঝরঝরে পোলাও। এখন আমি বেরেস্তা দিয়ে এখন নামিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যে বাদামগুলো একটু রেখে দিয়েছিলাম সেগুলো আমি ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার শুক্রবারের মেনু, ঝরঝরে পোলাও, মুরগির মাংসের ভুনা আর টমেটো, গাজর, শসা দিয়ে একটা সালাদ আর কোপ্তা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন আল্লাহ হাফেজ।